Qbits Sigma 15 Core i5 10th generation 8GB RAM। দেখো ব্যাকপ্যাডও প্রিমিয়াম কোয়ালিটি। এই যে তোমরা তো ভাবতেছো যে এই ল্যাপটপ কেন নিলাম, এই বাজেটের মধ্যে এই কনফিগারেশনের, তারপরে মনে করো যে তোমার ফটোশপ, ইলাস্ট্রেটর, তারপরে তোমার ফিল্মোরা, প্রিমিয়াম প্রোর মতো ইয়েগুলো আমি চালানোর মতো ল্যাপটপের কনফিগারেশনের নাম যদি আমরা চিন্তা করি, সে অনুযায়ী এটা প্রায় 10K থেকে 15K কম। দেখো কালারটা কত সুন্দর, গ্লসি কালার, জাস্ট ওয়াও। 2 ইয়ার ওয়ারেন্টি তার সাথে। এই যে দেখো ফিঙ্গারপ্রিন্ট থেকে শুরু করে দেখো ফার্স্ট ওয়েলকাম স্ক্রিন। এখানে তোমার সব কনফিগারেশন দেওয়া আছে। 8GB RAM এর মধ্যে SSD সহ 64 বিটের এই টাইপের ল্যাপটপ যদি অন্য ব্র্যান্ডও আমি কিনতে যেতাম, সেটাও মনে করো যে প্রায় 80 কাছাকাছি করে যেত, যেটা আমি অনলি 57,999 টাকায় কিনেছি। এই যে প্রাইসিংটা। ওকে ঠিক আছে, আমি খুশি, হ্যাপি কাছে।